এটা গার্ড রয়েছে এবং এটা আপনি বেলকনিতে আপনার হচ্ছে রুমে আপনি একটানা 4 থেকে 5 ঘন্টা চলে। এটা আপনার মিউজিক রয়েছে। আমি একটু বাচ্চারা খেলতে অনেক ভালোবাসে এবং অনেক এগুলোতে আপনাদের জন্য ফ্ল্যাট 5% ডিসকাউন্ট চলছে এখন। তো কালার কম্বিনেশনটাও চমৎকার। হ্যাঁ, কালার কম্বিনেশন। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভিডিও। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু বেবিদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, বেবি খেলনা কালেকশন। বেবিরা আজকে খুব খুশি, মহা খুশি। তো আমার সাথে আছে সুমন ভাই। তো আমরা সুমন ভাইয়ের কাছে এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানবো, রেটগুলো জানবো এবং প্রোডাক্টের অন্যান্য কি সুবিধা দিয়েছে সবকিছু কিন্তু সুমন ভাইয়ের সঙ্গে। সুমন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনাদের সামনে আমি কিছু খেলনা আইটেম নিয়ে আলোচনা করব, যেগুলো আসলে বেবিদের অনেক পছন্দের খেলনা আইটেম। শুরুতে আমি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাইক। দেখেন বাইক, যেগুলো আসলে বেবিরা অনেক নিমেষেই পছন্দ করে এবং এগুলোতে রাইড করতে বা খেলতে অনেক ভালোবাসে। এটার দাম রাখছি আমরা 1400 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাক আইটেম। এটা হচ্ছে আপনার 1320 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে তার পাশেই রয়েছে আপনার এই যে কালার কম্বিনেশনটাও চমৎকার। হ্যাঁ, কালার কম্বিনেশন আপনার টোটাল 3 কালারস, তিন কালার বিশিষ্ট, তিনটা পার্ট, রেড, ইয়েলো এবং ব্লু। জি, রেড, ইয়েলো এন্ড ব্লু। এটার দাম হচ্ছে 1600 টাকা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ডিয়ার রাইডার, আপনার হচ্ছে মোরগ, হর্সের দাম রাখছে আপনার 1300 টাকা এবং এগুলোতে আপনাদের জন্য ফ্ল্যাট 5% ডিসকাউন্ট চলছে এখন। 5% ডিসকাউন্ট চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রকিং চেয়ার বলা হয়, যেগুলো আসলে বেবিরা অনেক চয়েস করে এবং এটাতে আচ্ছা, এটা আমরা একটু রকিং চেয়ারটা আমরা দেখিয়ে দিই। এটা আসলে বড়রাও অনেকে পছন্দ করে এবং ছোটরাও পছন্দ করে, মানে জাস্ট লাইক ইজি চেয়ারের মতো। জি, ইজি চেয়ারের মতো। বাচ্চারা খেলতে অনেক ভালোবাসে এবং অনেক মজা পায় এটাতে। ভিউয়ার্স, কালার কম্বিনেশনটাও চমৎকার এবং দেন ইমোজি যে কার্টুনের একটা পিক চমৎকার। এটা প্রাইস কেমন? এটা প্রাইস রাখছি আমরা মাত্র 670 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 670 টাকা আপনারা এত সুন্দর একটা রকিং চেয়ার পাচ্ছেন এবং বাচ্চারা খেলতে অনেক ভালোবাসে এটাতে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে হ্যান্ড হোল্ড রাইডার। এটা আসলে এটাও খেলতে বাচ্চারা অনেক ভালোবাসে এবং অনেক বাচ্চারা এটা চয়েস করে। বিশেষ করে আপনার হচ্ছে এটা দুই ধরনের হয়ে থাকে। এটা একটা, আমাদের আরেকটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্টিলের। আচ্ছা, একটা প্লাস্টিক আর একটা হলো একটা স্টেনলেস স্টিল। জি, স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। দুটোই অনেক ভালো। এটা দেখতে পাচ্ছেন আপনারা, দুইটার মধ্যে প্রাইস ভেরিয়েশন আছে। জি, এটা প্রাইস রাখছে আপনার 700 টাকা আর এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা। বাচ্চাদের একটা চমকপ্রদ খেলনা। এটা হচ্ছে আপনার সুইং কার বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে রাইড করলে এটা সামনের দিকে আগাবে। সুইং কার আরেকটা কালার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা এই কালারটা। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর ওটা ছিল আপনার রেড কালার। যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন। এটা মিউজিক আছে এবং দাম রাখছে আপনার 2400 টাকা। 2400 টাকা। আবার একটা ছোট্ট গাড়ি ট্রাইসাইকেল এর জন্য, ট্রাইসাইকেল। এটা মাত্র হচ্ছে 1400 টাকা। 1400 টাকায় আপনি এত সুন্দর একটা ট্রাইসাইকেল পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু ইতিপূর্বে এই ধরনের খেলনার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, পৃথক সুইং কারের, আপনার ট্রাইসাইকেল, বেবি ওয়ার্কার এবং যে বিভিন্ন রাইডগুলো, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু সেই ভিডিওগুলো একটু ঘুরে আসতে পারেন। তো আমরা কিছু এখানে বেবি ওয়ার্কার দেখছি। জি, আমাদের এখানে আপনার 3 মডেলের বেবি ওয়ার্কার রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এটা একটা মডেল, এটার একটু বড় হচ্ছে আপনার এই মডেলটা, যেটা দুটার মধ্যে আপনার মিউজিক রয়েছে এবং অনেক সুন্দর ডিজাইন। আপনার বাচ্চারা এখানে অনেক মজা পায় এবং দ্রুত হাঁটতে পারে, হাঁটতে শিখে। এবং এটা আরেকটা ছোট আছে, এটাতে মিউজিক আছে। দেখেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে। রিজনেবল প্রাইসের মধ্যে জাস্ট চাপ দিয়ে থাকলে এটা অটো ফোল্ড হয়ে যায়। আবার আমরা আগের পজিশন প্রাইসগুলো কেমন দিচ্ছেন? হচ্ছে এটা 1200 টাকা, এটা আমাদের হচ্ছে 2500, এটা হচ্ছে 3000। আরেকটা বাইক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর এবং এটি হচ্ছে আসলে রিচার্জেবল একটি বাইক, যেটি আসলে চার্জ দিয়ে চলে আমাদের।
একবার ফুল চার্জ করলে আপনার একটানা 4 থেকে 5 ঘন্টা চলে। এটা আপনার মিউজিক রয়েছে, আমি একটু দেখাচ্ছি আপনার সামনে। মিউজিক চেঞ্জ করা যায় এবং এখানে আপনার বাটন রয়েছে, এখানে পুশ করলে আপনার সামনের দিকে আসবে। আবার ব্যাক বাটন রয়েছে। আচ্ছা, এটা প্রাইস কেমন? এটা প্রাইস হচ্ছে আমরা রাখছি 4800 টাকা। 4800। দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর ব্লু এবং ব্ল্যাক এর সমন্বয়ে একটা বাইক, যেটা আসলে অনেক সুন্দর। এটার মধ্যে মিউজিক রয়েছে, এটা মিউজিক বাজবে। আমরা প্রাইস রাখছি 2600 টাকা। বেবিদের স্লিপার আমরা বিভিন্ন পার্কে দেখে থাকি, যেটা জি বিভিন্ন পার্কে যেটা আমরা দেখে থাকি, এটা হচ্ছে আরএফএল এর স্লিপার। স্লিপার আরএফএল এর আসলে দুই ধরনের হয়, এটা এক ধরনের। এটা হচ্ছে আপনার 25 কেজি থেকে 30 কেজি পর্যন্ত ওয়েট নিতে। আচ্ছা, স্লিপারটা প্রাইস কেমন রাখছেন? এই স্লিপারটা আমরা রাখছি হচ্ছে আপনার 2700 টাকা। 2700। সর্বশেষ দেখতে পাচ্ছেন দোলনা, বেবিদের দোলনা। দেখেন অনেক সুন্দর রেড কালারের এটা দোলনা। এটা গার্ড রয়েছে এবং এটা আপনি বেলকনিতে, আপনার হচ্ছে রুমে, যে কোনো জায়গায় এটা আপনার ইয়ে করতে পারবেন, ঝুলিয়ে রাখা যাবে এবং খুব সহজেই এটা বেবিরা ইউজ করতে পারবে। এটা ফোমও ব্যবহার করা যাবে চাইলে, ফোমও ইউজ করতে পারবেন। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 1050 টাকা। তো ভিউয়ার্স, দেখে নিলাম চমৎকার বেবি আইটেমগুলো। তা এইসব প্রোডাক্ট নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া অ্যাড্রেসে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।